এভাবেই লোকসানের দায়ে মুরগি পালন ছেড়ে দিচ্ছেন খামারিরা। মহামারী, এভিয়ান ফ্লু ও পোলট্রি ফিডের দাম বাড়ায় এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেকেই। 90 দশকের শেষ দিকে রংপুরে ছোট ছোট আকারে শুরু হয় মুরগি পালন। এরপর 2004 থেকে 2005 সালের দিকে ব্যাপক হারে শুরু হয় খামার ভিত্তিক মুরগি পালন। সে সময় লক্ষাধিক মুরগির খামারও গড়ে ওঠে। কিন্তু 2007 সালে মহামারী হিসেবে দেখা দেয় এভিয়ান ফ্লু, যার প্রভাব পড়ে পোলট্রি শিল্পে। ধীরে ধীরে কমতে থাকে খামার। 2019 সাল থেকে পোলট্রি খাদ্যের ধারাবাহিক মূল্যবৃদ্ধি আর কর্পোরেট কোম্পানিগুলোর সিন্ডিকেটে এ শিল্পে নেমে আসে বিপর্যয়। পুঁজি আমাদের শেষ, এখন আর আমরা খামার করতে পারতেছি না। কোম্পানি সিন্ডিকেট করার পর থেকে তারা ঠিক করছে যে তাদের ওষুধ, তাদের ফিড, তাদেরই বাচ্চা নিতে হবে। বাচ্চা কোনো সময় ভালো দেয়, কোনো সময় খারাপ দেয়। কেয়ার কোনো সময় বাচ্চা মানে ফিড ভালো করে, কোনো সময় খারাপ করে। সরকার যদি আমাকে সহযোগিতা করে আমরা মুরগি তুলতে পারবো। টাকা পয়সা, বিদ্যুৎ সবকিছু খরচ বেশি, এই কারণে আমরা আর কি পারতেছি না করতে। অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে। বিকাশ থাকলে আর কি লাগে। নানা অব্যবস্থাপনায় পোলট্রি খামারগুলো দিন দিন কমতে শুরু করেছে। সেই সঙ্গে কর্পোরেট কোম্পানিগুলোর সিন্ডিকেটের কারসাজিতে প্রান্তিক খামারিরা পেরে উঠছে না, বলছেন পোলট্রি অ্যাসোসিয়েশনের নেতা। সিন্ডিকেট কি আমি জানি না, বুঝি না। আমার কথা হচ্ছে যে তারা এভাবেই করার কারণেই আপনার মানে ডিমের মূল্যটা এভাবে মাঝে মাঝে বেড়ে যাচ্ছে এবং ডিমের উৎপাদন খরচ যে বেড়ে গেছে এটাও সত্য। এদিকে খামারিদের প্রাণী সম্পদ অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ না থাকায় এই শিল্পে ক্ষতিগ্রস্ত হওয়ার মূল কারণ বলছেন সংশ্লিষ্ট কর্মকর্তা। কিছু খামার ভিজিট করবেন, তাদের সাথে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের সাথে আলোচনা করবেন কেন ক্ষতিগ্রস্ত হলো, যারা লাভবানের মুখ দেখতেছে তাদের সাথে আলোচনা করবেন আপনি কেন লাভবান হলে। এই দুই জায়গার আলোচনা করার পরে প্রাণী সম্পদের সাথে বসে যখন আপনি আলোচনা করবেন তখন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং আমার মনে হয় জীবনে আপনার কখনো আর ক্ষতিগ্রস্ত হবেন না। রংপুর বিভাগে নিবন্ধিত, অনিবন্ধিত ও বন্ধ হওয়া মিলে মোট খামারের সংখ্যা বর্তমানে 1,17,516টি। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।